ছয়টা। নিরা নিরা এটা রান্না করতেছি। রান্ধনির খালি বাকি রাঁধছে, জোলাজলি রাঁধুনি করছে নাকি? রান্ধনি খালি বাকি রাঁধছে, আর কিছু রান্ধে নাই। এই যে রাঁধুনি। ভাত, এই যে ভাত রান্না করছি। কিসের ভাত? জোলাজলি। ভাত, আমাকে একটু ভাই ফেলে দিতে আমার কথা তারপরে ডাল রান্না করছি। গাব গুলাছে না গাব গুলো তুই ভিজে রাখছি ওই গাবের আঠা দা বাড়ি করে দিবি হয় না ডাল, কাওড়া ডাল, চাটনি, আলদার চাটনি আমড়ার চাটনি। আমরা চাটনি তো যাই হোক। দেখি আর কি? শাক ভাজা, আর এটা কি? আর কি? এ- লাবড়া। ভাজা উঠলে কর। পাঁচ রকমের ভাজা 5-6 রকমের ভাজা। আচ্ছা ঠিক আছে খাই যাও। এটা আমরা খাচ্ছি জোলাজলি ভাত। কার্তিক মাসের কালী পুজোর অমাবস্যার দিন আমাদের খেতে হয় এই ভাত। তো এই দেখুন বসে আছে, এটা বড় মা, ওটা আমার বড় মেয়ে, আর ওই যে মামি চলে যাচ্ছে বাড়ি। এদিকে রান্না কমপ্লিট প্রায়, এখন ভাত হলেই হয়ে যাবে। এরপর আমরা সবাই মিলে খেতে বসে যাব। আর এই যে আমাদের দিদিভাই রান্না করছে, রাঁধুনি। যার উপলক্ষে আজকে আমাদের এই আয়োজন সেটা আমরা দেখাচ্ছি। এই যে জোলাজুলি, এটা বিন্না গাছ লাগিয়েছে দুটো, একটা নাম জোলা একটা জুলি। এখানে আমাদের পূজা দেওয়া হবে। যেসব আমাদের রান্না হয়েছে সেগুলো দিয়ে আগে প্রথমে পূজা দিতে হবে, তারপর সেই প্রসাদ আমরা সকলে গ্রহণ করব। এই দেখুন দুজনেই প্রচণ্ড খাটাখাটনি করছে, আমার শাশুড়ি মা আর এই দিদিভাই। আর এই জোলা ভাত রান্না করতে হয় উপাস থেকে, না না খেয়ে। আমার মেয়ে প্রথমে কুমারী মেয়েদের দিয়ে রান্না করতে হয়, তো এই না খেয়েছিল আর উনুনটা জ্বালিয়ে দিয়েছে, পুরো রান্নাটা করতে পারিনি, এখন রান্না করছে আর এই দিদি। আজকে আমি রান্নার ওখানে যাইনি, বসে বসে খাবো। আমি তো দিব রে এই যে দেখুন আমাদের অন্নপ্রসাদ বাড়া হয়ে গেছে, পুজোরও আয়োজন করা হয়ে গেছে। এখন আমরা জোলাজলির কাছে যাব পুজো দিতে। এই যে ফুল, তুলসী পাতা, প্রদীপ, আর এই যে অন্নপ্রসাদ, 5 রকমের ভাজা, ডাল, চাটনি, শাক ভাজা, লাবড়া। এখন আমরা সবাই যাব পুজো দিতে। আমরা চলে এসেছি জোলাজলির এখানে পুজো দিতে। অনেকটা জল দেই করে ওরা মেজে দিয়ে সেটা
আমার মাসি পুজো দিচ্ছে। গাড়ির হাওয়ায় প্রদীপগুলো নেমে যাচ্ছে। হ্যাঁ দাও। 1 টাকা দেয়। গ্লাসটাতে জল দিল তো এই জায়গায় জলটা থাকবে না। গ্লাসে জল কতবার দেয় রে বাবা, একবার দেওয়া হয়ে গেছে। এই গ্লাসটা আবার এই জায়গায় থাকবে। বেরোনে যাও, দোকানে বেরোনে যাও। হয়েছে জলাজলি, তোমরা এখন সেবা করো। আগে পুজো দেওয়া হয়ে গেল, সবাই খেতে বসে গেছে। আর রাধুনি কেমন হয়েছে বল? আমি জানছি, আমি খাবো। কেমন হয়েছে? হ্যাঁ তোর মাস্টারে খাওয়াই করতে হবে। ভালো হয়েছে রান্না, খুব টেস্টি খেতে। টেস্টি হয়েছে। হাই করো, হাই হাই, খাইতে খুব টেস্টি, আমরা খাচ্ছি। ঝঙ্কা রে আমার কাটি দাও মানে। স্টার্ট। না যা আগে আগে পারবো না। আগে এই যে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।